ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওর আমার টপিকটা কি হচ্ছে। হ্যাঁ, মোটো ভ্লগিং হচ্ছে। ফার্স্ট টাইম একটু ট্রাই করতেছি যে মোটো ভ্লগিংটা করার। তো মোটো ব্লগিং যেহেতু আমার মোটরসাইকেল আছে, তো সেই চিন্তা থেকেই আসলে এই মোটো ব্লগ করার ডিসিশনটা নেওয়া হয়েছে। তো সেই হিসাবে যেহেতু মোটো ব্লগ করার চিন্তাটা আমি নিয়েছি, তো তার সাথে সম্পৃক্ত কিছু আনুষঙ্গিক জিনিসপত্র প্রয়োজন, যেটা আসলে কিনতে হবে, নাহলে তো মোটো ব্লগ করা যাবে না। তার মধ্যে একটা একটা করে আপনাদেরকে দেখাই আগে মোটো ব্লগ করার আগে। তো প্রথমে একটা হেলমেট, এই হচ্ছে হেলমেট এটা। এই হেলমেটটা ইউহির হেলমেট। এটা আমি কিনেছিলাম আপনার 60 ফিট থেকে। আপনার এই এই হেলমেটটার প্রাইস তখন পড়েছিল 6,000 টাকা। তো অলমোস্ট 6,000 টাকা ছিল, 5,800 বা এরকম। তো হেলমেটটা খুবই ভালো। এটার ভিতরে অনেক স্পেস আছে, আপনার এখানে অনেক জিনিসপত্র রাখার জন্য এক ব্যবস্থা রাখতে হয়। তো তো সেই হিসেবে স্পেস আছে। আর এইখানে হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে এইখানে হচ্ছে আঠার মতো, এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ আঠা, কারণ এইটার সাথে এইটা লাগতে হবে। এই যে দেখেন কত শক্তভাবে লেগেছে। তো এইটা লাগার জন্য এইটা পজিটিভ নেগেটিভ আঠা যে কোনো আপনার হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবে। তো সেটা আপনারা কিনে নিতে হবে, কিনে পজিটিভ নেগেটিভ আঠা একসঙ্গে করে এখানে লাগাই দিতে হবে। এটা আমরা লাগাই দিয়েছি। তো এটা শুকিয়ে গেছে, একদিন রাখতে হবে মোটামুটি, বা এক রাত রাখলেও হবে, 10-12 ঘন্টা রাখলে একদম শক্ত হয়ে যাবে। আর এই জিনিসটা এটা হচ্ছে ক্যামেরার সাথেই থাকে। তো হেলমেটের বিষয় গেল, এখন আমরা আসলে ক্যামেরার কথা বলি। তো এই হচ্ছে ক্যামেরা, এটা গোপ্রোর ক্যামেরা, হিরো 8। তো আপনার এটার সাথে একটা কেস লাগবে, কারণ কেস ছাড়া আপনার সেক্ষেত্রে আপনি ভিডিও করতে পারবেন কিন্তু অডিও করা যাবে না, কারণ সেক্ষেত্রে এটার একটু সমস্যা থাকবে তখন। তো এই কেসটা হচ্ছে আলি এক্সপ্রেস থেকে নেওয়া হয়েছিল। তো সেটা তো আগে আমরা একবার গোপ্রোর, যদি আমার দেখেন, গোপ্রো নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তো সেখানে এটা বলা আছে। যাই হোক, আলি এই কেসটা আর এই ক্যামেরার তো প্রাইস এখন একটু কম বেশি অনেক কমে গেছে। তো এই ক্যামেরাটা লাগবে। তো আর হচ্ছে অডিও রেকর্ডের জন্য গোপ্রোর এই জিনিসটা লাগবে, অ্যাডাপ্টারের মতো। এই জিনিসটা লাগবে। এটা এখানে রাখতে হবে, এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ উল্টা, এদিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে ঢুকে আপনার এইখানে লেগে যাবে। এই যে এটা লেগে গেল। আর এই সাইডে হচ্ছে মাইক। তো মাইকের বিষয়টা আসি, এইখানে আসি। এই যে এটা বয়ার, খুব কম দাম, 1,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। বয়ার MM1 মাইক্রোফোন। এটা আমি প্রথম দিকে আমি ইউজ করতাম, তো এখন তো এটা শুধুমাত্র ইয়ের জন্য ইউজ হবে, মোটো ভ্লগের ক্ষেত্রে এটা ইউজ হবে। তো এটা গেল, আর মোটামুটি সবই তো গেল। এখন আমরা একটু চেষ্টা করব, ট্রাই করব, দেখি আপনার মোটো ব্লগ হয় কি না। যদি এরকম মোটো ব্লগে ঠিকঠাক মতো আজকের হয়ে যায় মনে হয়, তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো ছোটোখাটো ট্যুর, খুব বড় না যেহেতু, খুব ছোটোখাটো কিছু ট্যুর ইনশাআল্লাহ আমরা মোটো ব্লগে আর দেখতে পারবো। তো চলুন আমরা দেখি কিভাবে মোটো ব্লগের একটা চেষ্টা ট্রাই করি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে শেষ করলাম যখন পুরো সেট আপ, ক্যামেরাটা লেগে গেছে। এই যে এইটার হচ্ছে অ্যাডাপ্টার, এটার ভিতর দিয়ে ঢুকেছে মাইকটা, এটার এইখানে, আর ভিতরে হচ্ছে মাইকের সেট আপ। তো চলেন দেখা যাক। এই হচ্ছে মোটো ব্লগের মূল সেট আপটা রেডি। তো এখন আমরা টেস্ট করব, চলো। তো ভিউয়ার্স, এই হচ্ছে মোটো ব্লগের প্রথম চেষ্টা আমার। ইনশাল্লাহ আশা করি ভালোই হবে। এখানে কিঞ্চিত একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট আমরা অডিওটা কাজ করেনি। অডিওটার হেলমেটের পিছনে ছিল, এর জন্য ইনস্ট্যান্ট অডিওটা কাজ করতে না পারায় পরবর্তী আমি অডিওটা রেকর্ড করেছি। যাই হোক, আমার মূল চেষ্টা ছিল যে ভিডিওটা কীরকম হয়
ইনশাল্লাহ ভিডিওটি ভালোই হচ্ছে। এটা টেস্টিং একটা ব্লগ ছিল, মোটো ব্লগের মূল মূল ব্লগ। তো ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো বড় কোনো জায়গায় যদি যাওয়া হয় তখন ইনশাল্লাহ আপনাদের সাথে এই রোডের মোটো ব্লগ ইনশাল্লাহ আমরা ট্রাই করব। এছাড়া আশা করি খুব একটা খারাপ হবে না ভিডিওগুলা, যেহেতু চেষ্টা করেছি তাতে আমি নিজের কাছেই মোটামুটি স্যাটিসফাই লেগেছে। প্রথমবার আমি যখন ভিডিওটা এর আগেও আমি একবার মোটো ব্লগের চেষ্টা করেছিলাম, তখন ওই সামনের ভিউটা আসতেছিল না। তো এইবার সামনের ভিউটা এসেছে এবং ভালোই এসেছে দেখা যাচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতে মোটো ব্লগ ইনশাল্লাহ আরও হবে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে এখানে কিঞ্চিত একটা মেসেজ আপনাদেরকে দেই। আমি যেটা সর্বোচ্চ চেষ্টা করি কখনোই 30-এর উপরে আপনার স্পিড রাখি না। 30-এর উপরে স্পিড রাখি না এই কারণে যে তাতে অ্যাক্সিডেন্টের ভয় কম থাকে, যদিও এটা পুরোটাই আল্লাহর উপরে। তারপরে নিজে সচেতন থাকাটা ভালো। ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আমরা আরও ভালোভাবে মোটরসাইকেল চালাতে পারি এই হিসাবে আমরা এইটা সচেতন থাকব। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা মোটরসাইকেল যখন বের করব তখন এর কাগজপত্রগুলো যাতে আমরা ঠিক মতো আপনার সাথে নিই, এবং অবশ্যই কাগজপত্রগুলো যাতে আমরা ঠিকঠাক মতো আপনার আপডেট রাখি, কারণ এটা নিজেরও একটা কারণ এটা হচ্ছে বিষয়টা যে আপডেট আমরা যদি কাগজপত্র ঠিক মতো না রাখি তো লজ্জাটা আসলে নিজেরাই পাই এবং মামলা মোকদ্দমার মধ্যে পড়তে হয়, যাতে অনেক টাকার বিষয়। তো এইটাই হচ্ছে বিষয় যে আমরা যাতে কাগজপত্রগুলো আপডেট রাখি এবং মোটরসাইকেল সাবধানে চালাই। তো মোটো ব্লগের প্রথম পার্ট এবং প্রথমবারের মতো যে টেস্টিংটা আমি করতেছি, তো আমার কাছে খারাপ লাগেনি। ইনশাল্লাহ আপনাদের কাছে এই ভিডিওটা ভালোই লাগবে। এই ভবিষ্যতে বড় কোনো ট্যুরে আমরা যেতে পারি। তো আরেকটা ছোট মেসেজ আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সরকার রিসেন্টলি যে টিকার ব্যবস্থা করেছে এই কোভিড মহামারীর জন্য। তো সেটা সুরক্ষা অ্যাপের মাধ্যমে নিবন্ধন করে টিকা নিতে হয়, এটা আমরা মোটামুটি সবাই জানি। সেক্ষেত্রে তখন বয়সসীমার একটা পেরিয়ড ছিল, এখন বর্তমানে সরকার টিকার অ্যাভেলেবিলিটি হওয়ার কারণে সেটা 25 বছরে নামিয়ে নিয়ে এসেছে। এবং এতে মোটামুটি সবাই আমরা আশা করি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি এক্সপেক্ট করব যে ইনশাল্লাহ আপনারা সবাই টিকা দিবেন এবং অলরেডি অনেকেই দিয়েছেন। তো টিকার বিষয়টা হচ্ছে যে যারা বিদেশের অনেক বড় বড় দেশ যেগুলো, তারা কিন্তু টিকার ব্যবস্থা করে ফেলেছে এবং এতে তারা মহামারীটা অনেকাংশে আপনার ইনফেক্টেড, যেটা কোভিড ইনফেক্টেড, এটা অনেক কমিয়ে নিয়ে আসতে পেরেছে। তো এই কারণে টিকা দিতেই হবে, টিকা না দিয়ে পারা যাবে না, টিকা আপনারা অবশ্যই দিবেন। এই হচ্ছে একটা মেসেজ। আরেকটা হচ্ছে বিষয় যে এই সময়ে এই যে লকডাউন চলছে, এই লকডাউনের আর বেশি দিন নেই, 5 তারিখ পর্যন্ত লকডাউন থাকবে। পরবর্তীতে আরও 10 দিনের জন্য যে লকডাউনের সুপারিশ স্বাস্থ্য অধিদপ্তর থেকে করা হয়েছে, সেটা যদি সরকার মানে তাহলে আরও 10 দিনের লকডাউন আসতে পারে। কিন্তু যদি সেক্ষেত্রে অনেক কিছু অ্যাভেলেবিলিটি খোলা থাকতে পারে, সেই হিসেবে কলকারখানা যেগুলো শিল্প কারখানার রবিবার থেকে মানে আগামীকাল থেকে খোলা, সেই হিসেবে সেগুলো খোলাই থাকবে। আর কিছু কিছু বিধিনিষেধ থাকবে, তো আমরা এগুলো মেনে চলবো এবং যারা আমরা বের হব অবশ্যই মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার সাথে রাখার চেষ্টা করব, যাতে সর্বোচ্চ সতর্কতা ব্যবস্থা আমরা নিতে পারি। যাই হোক, এই হচ্ছে আমাদের এই সতর্কতা ব্যবস্থাটা আসলে টিকা দেওয়ার পরেও আমাদেরকে রাখতে হবে। আর এখন মোটো ব্লগের যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে, যেহেতু আমরা মোটামুটি সফলভাবে এই মোটো ব্লগটা শেষ করতে পারলাম, এতে ভবিষ্যতে অনেকগুলা ছোট ছোট আমরা মোটো ব্লগ করব এবং রাস্তাঘাটের কী অবস্থা কী রকম হবে সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমি খুবই খুশি যে আমি প্রথমবারের একটা চেষ্টা ছিল, সেটা আমি ব্যর্থ হয়েছি। প্রথমবারও একটু মোটো ব্লগ করতে গিয়েছিলাম, কি তখন একবারে নিচে সামনের ভিউ আসতেছিল না, সেটা আর সামনের ভিউ যদি না আসে আপনাদের কাছে ভালো লাগবে না। তো এই কারণে আসলে সেটা আমরা আপলোড করতে পারি নাই। এখন এইটা আপলোড করতে পেরেছি এবং এতে আমার কাছে মনে হয়েছে যে এটা মোটামুটি ভালো হয়েছে।
তো ভালো থাকবেন, ব্লগটা শেষ করে দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনের নোটিফিকেশনে ক্লিক করে অল করে দিবেন, যাতে যখনই আপনারা ইউটিউবে ঢোকেন, ইউটিউব অন করেন, যাতে আমার যে কোনো ভিডিও, নতুন ভিডিও আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যান। অথবা না ঢুকলেও আপনারা মেসেজ অপশনে যখনই নেট অন করবেন, নোটিফিকেশনে আমার নতুন ভিডিও আপনাদের কাছে চলে আসবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই যারা টিকা এখনও দেননি কোভিডের, তারা টিকা দিয়ে দিন। খুদা হাফেজ, বাই।